ভীষণভাবে কষ্টের সঙ্গে অনুভব করেছি। দু চারটি কথা দিয়ে ওনাকে শ্রদ্ধা জানানোর জন্যে একটু ছন্দের কয়েক লাইন বানিয়েছি, সেটা এই মুহূর্তে আমি এই মঞ্চে বলতে চাই, ওনাকে সম্মান জানাতে চাই। আবার সেই দু চারটে কথার মধ্য দিয়ে পাশাপাশি ভাষা বসিয়ে আমি আমার হৃদয় থেকে ওনার জন্য শ্রদ্ধা সম্মানের সঙ্গে তৈরি করেছি। অনেক দুঃখ বুকে নিয়েও হাসিয়েছেন শ্রোতা বন্ধুদের, বছরে বারোটি মাস অকালে ছেড়ে চলে গিয়েছেন আমাদের সবার প্রিয় স্মৃতিনাথ দাস। আমার প্রিয় ছিল, তোমার প্রিয় ছিল, ছিল ভারতবর্ষের গর্ব। তার মৃত্যুতে থেমে গিয়েছে তার জীবন যুদ্ধের পর্ব। মানুষের ভালোবাসা চেয়ে গিয়েছে সারা জীবন, চায়নি হিরে চুনি পান্না। তার মৃত্যুতে সুখের ছায়া নেবেছে তার পরিবারে, সব থেকে ভেঙে পড়েছে স্মৃতিনাথের কন্যা। জীবনে তোমায় দিতে পারিনি কিছু, তোমার ভালোবাসার দাম দিও না ফিরাইয়ে, হে কৌতুক সম্রাট লহ গো প্রণাম। খবরটা যখন শুনি আমরা কেঁপে উঠেছিল আমাদের ছাতি, খবরটা যখন শুনি আমরা কেঁপে উঠেছিল আমাদের ছাতি। আকাশে বাতাসে একটাই ধ্বনি, মরলেও স্মৃতি বাঁচলেও স্মৃতি, মরলেও স্মৃতি বাঁচলেও স্মৃতি, মরলেও স্মৃতি বাঁচলেও স্মৃতি।